তো ঘুরতে ঘুরতে আমরা এখন চলে আসলাম ইলেকট্রন ফিলিপিন মার্কেট। তো এখানে আমরা মূলত একটা আইফোন দেখতেছি, আইফোন 15 যেটা রিসেন্টলি রিলিজ হয়েছে। তো আমি মাত্রই দেখলাম, সেটা হচ্ছে এটাই ব্লুটা। তো আর এখানে আছে আমার ফ্রেন্ড হৃদয়, হ্যাঁ ভরত ভাই তো আছেই। তো এটার যে ফুল রিভিউটা আমি বাসায় গিয়ে আপনাদেরকে আরো ফিচার্স সবগুলো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটার দাম কত পড়ছে, কি কি ফিচার্স এবং নতুন অবস্থার কারণে এটা আপনাদের কেনা উচিত কিনা, বা কি কি ডিফারেন্স যে আইফোন 14 প্রো ম্যাক্স এবং 15 প্রো ম্যাক্সের মধ্যে, বা বেসিক পার্থক্যগুলো কি কি, প্রায় আপনাদেরকে এটা জানাবো।